সুখের ঠিকানা, আর চলবে না কোনো রকম বাহানা। ব্লগ হবে, ঘোরা হবে, কিছু মজা জোড়া হবে, থাকবে না শুধু কোনো রকম সীমানা। তো তো ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অডিওটা আলাদাভাবে করতে হয়েছে। তো বৃষ্টির কারণে অডিওটা করতে পারিনি। তো যাই হোক, তো আমরা আজকে যাচ্ছি কাকদ্বীপে। কাকদ্বীপে কিছু জায়গা আছে, মানে বেশ ভালো, নদীর পাড় আছে। জেটি ঘাট হয়তো নাম শুনেছো তোমরাই। তো জেটি ঘাটেই আমরা যাচ্ছি, মানে কাজ আছে, তো কাজের জন্যই যাচ্ছি। তো ওখানে ঘোরা হয়ে যাবে আমাদের, তো আমাদের ব্লগ ভিডিও হয়ে যাবে। তাই ভাবলাম ভিডিওটা করেই ফেলি। তো ওখানে আরও অনেক কিছুই আছে, চলো দেখা যাক কী কী আছে ওখানে। আর আজকে ওয়েদারটা এতই খারাপ, খারাপ একদিকে ভালো আবার খারাপও। বেশ সে ভিজে ভিজে আসতে হয়েছে। আবার কিছুক্ষণ পর আবার রোদ, একবার ভিজি একবার রোদ, একবার ভিজি একবার রোদ, এই করে করে আসতে হচ্ছে আমাদের এখানে। তো দেখেই নাও আমাদের লোকেশানটা। তো দেখে নাও হচ্ছে নদীর পাড়, সে হাই টেনশন পোস্ট তোমার এই নদীর মাঝখান দিয়ে গেছে। ওই পাড়টা গঙ্গাসাগর, এই পাড়টা তোমার জেটি ঘাট। তো এখান থেকে যেতে তোমার মিনিমাম তোমার 10-15 মিনিট লাগে ওপারে যেতে। তোমাকে না ট্রলারে করে যেতে হবে, না তোমাকে ভ্যাসালে করে যেতে হবে। এখান থেকে ভ্যাসালও যায়, যে 4 চাকাগুলো যায়, বাইক ফাইক যায়, সেখানে সব ভ্যাসালগুলোই সব ওদেরকে নিয়ে যায়। আর ওই সামনে পুলিশ স্টেশন আছে ওই ওপারটায়। আর সেই দূরে খেলা হচ্ছে, ফুটবল খেলা হচ্ছে, আর বালি তুলছে, বাদিকে বালি তুলছে। তো জায়গাটা সব মিলিয়ে অসাম জায়গা, সেই জায়গাটা সেই এখানে আসতে পারো, এসে একবার ঘুরে যাও। কি কি হয়েছে, প্রবলেমটা কি বল? আমরা এখন কাজে আসছি, এখানে কন্ট্রাক্টরের অবস্থা খুব খারাপ। এখন কন্ট্রাক্টরের যে মাথার উপর উঠে বসে আছি। मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता? ছাদের উপরে, সামনে মনোরম পরিবেশ, ঘুরবার জন্য খুব ভালো। এখান থেকে গঙ্গাসাগর মাত্র 20 কিলোমিটার দূর, আশেপাশেই নদী আছে। এখান থেকে কিছু দূর গেলেই ডায়মন্ড হাবড়া। এখানে না, বহুত দূর না, কাছাকাছি বহুত দূর। এখান থেকে আমাদের ওখান থেকে বলে, আমাদের এখান থেকে বলে খিদিরপুর প্রায়, আমাদের ওইখান থেকে খিদিরপুর, মানে এখান থেকে ডায়মন্ড হারবার। খিদিরপুর তো 5 কিলোমিটার। খিদিরপুর 5 কিলোমিটার। কি মুড নেই? না সব করছি না। না এখন ফেসবুক দেখবো। কি করতে হয়? ফেসে ওয়াশ করতে হবে। হ্যাঁ, এখন ওই কি জানি 140 টাকা তেলে যাবে। देखा आपने लापरवाही का नतीजा है। ওই যে 6টা 7টা বাজে আছে না, এখন লাখ লাখ করা শুরু করছে।